ভ্রমণ গ্রুপ ক্লাসিকের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এখন বের হচ্ছি ঢাকা শহরের কি অবস্থা সেটি দেখার জন্য। তো চলুন আমরা দেখি ঢাকা শহরের কি অবস্থা। আজ আমরা যাচ্ছি ঢাকা থেকে মিরপুর 10, সেখানে আমার এক বন্ধুর অনুষ্ঠান আছে। আমরা সেই অনুষ্ঠানে পার্টিসিপেট করব এবং আমরা আবার যথাযথ নির্দিষ্ট জায়গায় ফেরত আসবো। তো চলুন ঢাকা শহরের কি অবস্থা প্রিয় ভিউয়ার্স দেখতে থাকুন। এখন খিলগাঁও ফ্লাইওভারের নিচে আমরা এই যে খিলগাঁও হয়ে রাজারবাগ দিয়ে মালিবাগ ফ্লাইওভার হয়ে এরপর আমরা মিরপুর পৌঁছাবো। চলুন দেখতে থাকি। হচ্ছে খিলগাঁও ফ্লাইওভার। আমরা এখান থেকে ইউটার্ন হয়ে রাজারবাগের দিকে মুভ করব। চলুন দেখি। ওয়াও, কি ফ্যান্টাস্টিক! রাস্তাঘাট একেবারে ফাঁকা। অন্য সময় প্রচুর পরিমাণে মানুষ, গাড়ি, বাইক, সাইকেল থাকতো। ঢাকা শহর আসলে অনেক ব্যস্ততম শহর। সব সময় এলাকাটি একেবারে জমজমাট এবং জ্যাম। আস্তে আস্তে করে কিছু কিছু মানুষ শহরের দিকে আসতেছেন, তারপরে রাস্তাটি সম্পূর্ণ ফাঁকা। দেখতে খুবই ভালো লাগতেছে। আমরা এখন রাজারবাগ পুলিশ পাড়ি হয়ে মহাখালী ফ্লাইওভার দিয়ে সরাসরি বাংলা মোটর গিয়ে নামবো। তো চলুন দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন।
বাংলাদেশ স্বাধীনতা জাদুঘর মিলিটারি মিউজিয়াম। তো এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর প্রজেকশন, এলইডি এবং আপনার ভিতরে ভাস্কর্য এবং অনেক কিছু মিলিয়ে খুবই সুন্দর লাগবে। তাছাড়াও আন্ডারগ্রাউন্ডে আপনারা পাবেন সাবমেরিন, যেটি পানিতে কিভাবে চলে এবং সাবমেরিনের ভিতরে কি অবস্থা, খুবই চমৎকার লাগবে। দেখে আসুন। আমরা এখন যাচ্ছি শেওড়াপাড়ার দিকে। খুব সুন্দর করেছে রাস্তাটি। একসময় রাস্তার ভিতরে কাজের জন্য অনেক জ্যাম হয়ে যেত, অনেক কষ্ট হয়ে যেত, আমাদের ভোগান্তি বেড়ে গিয়েছিল। বিশেষ করে মিরপুরবাসীরা মতিঝিলের দিকে যাওয়া অনেক কষ্টসাধ্য হয়ে, এখন এই রাস্তাটি টানা এবং সুন্দর হওয়াতে আমরা খুব সুন্দরভাবে যেতে পারতেছি। আরো মেটেরিয়াল পুরোপুরি চালু হয়ে গেলে আরো বেশি সুন্দর লাগবে। যতটুকু জ্যাম এড়ানো যায় ততটুকু আমাদের জন্য ভালো। কিছুক্ষণ পর আমরা শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে দিয়ে যাব।
যাচ্ছি। সর্বশেষ আমাদের গন্তব্যস্থল হচ্ছে মিরপুর 10। তো আমরা আমাদের বন্ধুর অনুষ্ঠান শেষ করে আবার আমাদের মূল গন্তব্যের দিকে পৌঁছে যাচ্ছি। তো আমরা আবার মিরপুর 10 থেকে রওনা করি। চলুন দেখে আসি রাস্তার কি অবস্থা।